এই জন্যই আমি কোনো জিনিসে বিশ্বাস করি না, কারণ এটি দেখুন, যখন মুভিতে বরফে হাঁটার সাউন্ড ইফেক্ট রেকর্ড করতে হয় তখন এইভাবে কয়লা ব্যবহার করা হয়। Using lump charcoal for snow. It's got like all the cracking characteristics of ice. নেক্সট এটি দেখুন, যখন কম্ফু পান্ডা মুভিতে পাঞ্চ মারার সাউন্ড ইফেক্ট রেকর্ড করা হয়েছিল তখন সেটিতে বেলুনের ব্যবহার করা হয়েছে। নেক্সট ভাই, যখন মুভিতে এইভাবে গাড়ির টায়ার ঘষার সাউন্ড ইফেক্ট রেকর্ড করতে হয় তো তুমি হয়তো এটি বিশ্বাস করবে না, কিন্তু এরা বাস্কেটবলের ব্যবহার করে থাকে।